আসসালামু আলাইকুম বন্ধুগণ, পিওর ফিশিং চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এখানে টিকিট কেটে মাছ শিকার চলতেছে। তো অভিজ্ঞ শিকারী মোবারক ভাই তার বড়শিতে বড় একটি মাছ হিট করেছে। তিনি মাছটিকে খেলতেছেন এবং ওঠানোর চেষ্টা করতেছেন। তো বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন তিনি এই মাছটিকে কিভাবে নিজের আয়ত্তে আনে এবং ক্যাচিং করে। অনেক বড় ব্ল্যাক কাপ। আপনারা দেখতে পাচ্ছেন মোবারক ভাইয়ের বড়শিতে বিশাল বড় সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ হিট করেছে। তো তিনি খুবই ঠান্ডা মাথায় মাছটিকে ওঠানোর চেষ্টা করতেছেন এবং মাছ শিকার দেখার জন্য অনেক দর্শক এখানে ভিড় জমেছে। আসলে মাছ ধরা দেখতে সবাই খুব পছন্দ করে। তো মোবারক ভাই খুবই ঠান্ডা মাথায় মাছটিকে ওঠানোর চেষ্টা করতেছেন। মাছটা খাইছে লুজ দেন মাছটা লুজ দেন। শাবুল ভাই মাছটা লুজ দেন ভাই। আর কি বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক শিকারীর বড়শিতে আরেকটি মাছ হিট করেছে। তিনি মাছটিকে ওঠানোর চেষ্টা করতেছেন। তো মোবারক ভাইয়ের মাছটিও এক কর্নারে চলে গেছে, তিনিও অপর সাইডে মাছটিকে ওঠানোর চেষ্টা করতেছেন। তো আপনারা দেখতে থাকুন শিকারীরা কিভাবে এই মাছগুলোকে ঠান্ডা মাথায় আস্তে আস্তে নিজের আয়ত্তে আনে এবং ক্যাচিং করে। আপনারা যে শিকারী ভাইকে দেখতে পাচ্ছেন তিনি একজন অভিজ্ঞ শিকারী। তিনি তার বয়সের বেশি সময় মাছ শিকার করাতে কাটিয়ে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, মোবারক ভাইয়ের মাছটি নেট হয়ে গেছে। তো চলুন আমরা দেখে আসি তার মাছটি। আপনারা মোবারক ভাইয়ের মাছটি দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ। তো বন্ধুগণ, আমার এই চ্যানেলে প্রতিনিয়ত মাছ ধরার নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অভিজ্ঞ শিকারী ভাই তার মাছটি এখনো নেট হয়নি, তিনি তার মাছটিকে এখনো ওঠানোর চেষ্টা করতেছেন। আসলে বড়শিতে যখন বড় মাছ হিট করে খুবই ঠান্ডা মাথায় তাকে উঠাতে হয়। শিকারী ভাই সেই চেষ্টায় চালিয়ে যাচ্ছেন। তুমি কি করবে দেখবে এখানে কিচ্ছু হবে না, তুমি দেখো। ওজন বেশি রেখে বেশি লাগাই তো না, এটা তো দূরে লয়ে যায় নাই, কাছে খেলছে। উল্টা গেছে তো আয় না। তারাই ওনাদের কিন্তু বই বুঝো না, তারাই চেষ্টা ডুবাইবার দিতাম না, আর দিতাম না, ডুবাইবার ছেড়ে দিছি আমি। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন শিকারী ভাইয়ের মাছটিও নেট হয়ে গেছে। এটা বিশাল বড় সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ।
তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।